हेलो स्टूडेंट्स, आज हमारे वीडियो में जीवविद्या के कुछ प्रीवियस ईयर सॉल्व पेपर आलोचना करब जगह विभिन्न कॉम्पिटिटिव एग्जाम खूब इम्पोर्टेंट। सो नाउ लेट्स स्टार्ट। 2019 साल आशा किछु प्रश्न उत्तर। क्वेश्चन नम्बर वन, मानुषे शरीर सुषुम्ना स्नायुर संख्या हल 12 जोड़ा, 31 जोड़ा, 31 टी एवं 12। सठिक आंसर है 31 जोड़ा। मानुषे शरीर सुषुम्ना स्नायुर संख्या हे 31 जोड़ा। प्रति एकक भरे बेसि क्यालोरी जोगान दे जे खाद्य ता हलो प्रोटीन, कार्बोहाइड्रेट, फैट और जल। आंसर है सी ऑप्शन, फैट। प्रति एकक भरे बेसि क्यालोरी जोगान दे जे खाद्य से हलो फैट। नेक्स्ट हे ईसीजी लिपिबद्ध कर हार्टबीट अर्थात हृदस्पंदन हार, विभव पार्थक्य, वेंट्रिकुलर घनत्व, पाम्प करा रक्तर आयतन। ईसीजी लिपिबद्ध कर हार्टबीट अर्थात हृदस्पंदन हार। आंसर है ए ऑप्शन। नेक्स्ट प्रश्न, क्वेश्चन नम्बर फोर, कोनो व्यक्तिर अल्कोहले आसक्तिर जन्य लिभार क्षतिग्रस्त है कारण कारण एटी अल्कोहल उपादान अपसारित करे, बाढ़ती ग्लाइकेन संचय करे, बेसी उद्दीप्त करे, जकृत थेके बेसी पाचक रस निर्गत करे एवं बेसी फैट संचय करे। सठिक आंसर होबे बाढ़ती ग्लाइकेन संचय करे, बी ऑप्शन। পরের প্রশ্ন, 2018 সালের আসা প্রশ্ন। কোশ্চেন নম্বর ওয়ান, লোহিত রক্তকণিকার আয়ুকাল কতদিন? লোহিত রক্তকণিকার আয়ুকাল হচ্ছে 120 দিন। পেশি ক্লান্তির জন্য দায়ী কোনটি? কার্বন ডাইঅক্সাইড, ক্রিয়েটিনিন, ল্যাকটিক অ্যাসিড, ইথাইল অ্যালকোহল। অ্যান্সার হবে ল্যাকটিক অ্যাসিড। निकट दृष्टि सम्पन्न त्रुटि ठीक करा जाए किभावे? अवतल लेंस द्वारा। मानुषेर दूध दाँतेर संख्या कयटी? मानुषेर दूध दाँतेर संख्या होच्छे 28, 29, 20, 12। आंसर हबे सी अपशन, 20। मानुषेर दूध दाँतेर संख्या 20। एखाने अपशन अनुसारे आमादेर प्रश्नेर आंसरटा दिते हय, अनेक समय अपशने अन्यरकम किछु थाकते पारे। परेर प्रश्न, क्वेश्चन नम्बर फाइव, 100 ml विशुद्ध रक्त कत परिमाण अक्सिजें बहन करते पारे? 40 ml, 10 ml, 20 ml एवं 30 ml। सठिक आंसर है 20 ml। परे प्रश्न, नीचे कौनटी तिमिर प्रधान श्वास अंग हिसाब से काज करे? फूसफूस बा श्वासतंत्र। तिमिर प्रधान श्वास अंग हिसाब से काज करे फूसफूस बा श्वासतंत्र। क्वेश्चन नम्बर सेवेन, विटामिन डी अभाव की रोग है? विटामिन डी अभाव रातकाना, रिकेट, स्कार्वी, चूल उठा। एखे सठिक आंसर है बी ऑप्शन, रिकेट। नेक्स्ट प्रश्न, क्वेश्चन नम्बर वन, निम्नलिखित कौन प्रक्रिया द्वारा सरसरि अक्सिजें व्यवहित है? ग्लाइकोलाइसिस, संधान, साइट्रिक एसिड चक्र, इलेक्ट्रिक परिवहन। आंसर है डी ऑप्शन, इलेक्ट्रॉन परिवहन। परे प्रश्न, सुपरिचित एंटीबायोटिक पेनिसिलिन एई जातीय उद्भिद थेके पावा जाए छत्राक। आंसर है बी ऑप्शन, छत्राक। नेक्स्ट प्रश्न, प्राचीन संवहन कलातंत्र विशिष्ट वैस्कुलर उद्भिदेर स्टिलिट प्रकृति छिल कि रकम? आंसर है ए ऑप्शन, प्रोटोस्टिली। क्वेश्चन नम्बर फोर, बैक्टेरियोफाज की? बैक्टेरियोफाज हच्छे एकटी भाइरस। आंसर है ए ऑप्शन। परे प्रश्न, वंशगतिर पार्टिकुलेट थिओरी बा मतबाद प्रवर्तन करें के? ग्रेगर जोहान मेंडेल। वंशगतिर पार्टिकुलेट थिओरी बा मतबाद प्रवर्तन करें ग्रेगर जोहान मेंडेल। नेक्स्ट हच्छे, परिवर्तित मृदुगत कांडेर उदाहरण कोनटी? गाजर, आलू, चीना बादाम, शालगम। आंसर है बी ऑप्शन, आलू।
মিওসিসের সময় ক্রসিং ওভার হয় এই দশায় বা উপদশায়? প্যাকিটিন, অ্যান্সার হবে সি অপশন, প্যাকিটিন। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন প্রাণী ফাইলামটি সবচাইতে পরের আবিষ্কার? লরিসিফেরা, অ্যান্সার হবে সি অপশন, লরিসিফেরা। একটি ডিম পাড়া তৈন্যবাহী প্রাণী হলো কোনটি? টালপা, একিডোনা, টেরোফাস, লেমুর। একিডোনা, একটি ডিম পাড়া স্তন্যপায়ী প্রাণী হলো একিডোনা। কোশ্চেন নম্বর 10, দেহকোষে বারবডি পাওয়া যায় না? অ্যান্সার হবে সি অপশন, টার্নার সিন্ড্রোম ব্যক্তিতে। অ্যান্সার হবে সি অপশন। পরের প্রশ্ন, নেকটন কি? নেকটন হলো জলের সন্তরণশীল জীব। পরের প্রশ্ন, কোশ্চেন নম্বর 1, কার্সিনোমা নামক ক্যান্সারের উৎপত্তি হয় যে কলাটি থেকে? তা হলো আবরণী কলা, যোগ কলা, পেশি কলা, স্নায়ু কলা। আবরণী কলা, অ্যান্সার হবে এ অপশন। কোশ্চেন নম্বর 2, সৌরশক্তির উৎস হলো পারমাণবিক সংযোজন। অ্যান্সার হবে এ অপশন, পারমাণবিক সংযোজন। কোশ্চেন নম্বর 3, 1984 ভোপাল গ্যাস দুর্ঘটনায় নিচের কোন গ্যাসটি নির্গত হয়েছিল? মিথাইল আইসোসায়ানেট, বি অপশন, মিথাইল আইসোসায়ানেট। ক্লোরোফিলে কোন ধাতু আছে? ক্লোরোফিলে লোহা, দস্তা, অ্যালুমিনিয়াম ও ম্যাগনেসিয়াম। অ্যান্সার হবে ডি অপশন, ম্যাগনেসিয়াম ধাতু আছে। একটি বিশুদ্ধ লাল ফুল বহনকারী গাছের সাথে একটি বিশুদ্ধ সাদা ফুল বহনকারী গাছের সংকর ঘটানো হলে F1 অপত্যজনিতে সব ফল গোলাপি রঙের হলো, এই ঘটনায় কি বলে? সিউডোনম, ডমিন্যান্স, ডমিন্যান্স, এপিস্টেলস, কোডমিন্যান্স। এখানে সঠিক অ্যান্সার অপশনের মধ্যে নেই, সুতরাং কোনোটাই হবে না। নেক্সট প্রশ্ন, কোশ্চেন নম্বর 6, একটি হর্ষদিভা উদ্ভিদের দিবা দৈর্ঘ্য সন্ধিক্ষণ 14 ঘন্টা। এই উদ্ভিদে ফুল ফুটবে যখন দিবা দৈর্ঘ্য হবে? এখানে 4টি অপশন আছে, সঠিক অ্যান্সার হবে সি অপশন, 12 ঘন্টা। একটি অন্তঃপরজীবী অর্থাৎ এন্ডোবায়োটিক ছত্রাক হলো কোনটি? অ্যান্সার হবে সি অপশন, সিনছায়োট্রিয়াম। নেক্সট প্রশ্ন, কোশ্চেন নম্বর 8, গ্লোবিউল এবং নিউক্লিউল পাওয়া যায় কোথা থেকে? এখানে অ্যান্সার হবে ডি অপশন, ছাড়া। কোশ্চেন নম্বর 9, পিণ্ডল তন্তু তৈরি হয় টিউবুলিনে? অ্যান্সার হবে বি অপশন, টিউবুলিন। যে পেশিকে ইচ্ছা মতো পরিচালনা করা যায় তাকে কি বলে? সরেখ পেশি। ইনসুলিনের লক্ষ্য কলা হলো কোনোটি নয়, এখানে লোহিত রক্তকণিকা, বৃক্ষ কলাকোষ, ক্ষুদ্রান্ত্রের কলাকোষ, কোনোটি নয়। অ্যান্সার হবে ডি অপশন। কোশ্চেন নম্বর 12, টারউইন এবং ওয়ালেস দুজনেই অনুপ্রাণিত হন কার লেখা অ্যান এসে অন দি প্রিন্সিপালস অফ পপুলেশন বইটি পাঠ করে? অ্যান্সার হবে বি অপশন, ম্যালথাস। কম্পিটিটিভ এক্সক্লুশন নীতি অনুযায়ী দুইটি প্রজাতি অনেকদিন ধরে বাস্তুতন্ত্রের কোন অংশে থাকতে পারে না? অ্যান্সার হবে ডি অপশন, নিচ। ক্র্যাব কিসের লার্ভা? ক্র্যাব হচ্ছে বিটলের লার্ভা। অ্যান্সার হবে সি অপশন। নাগাল্যান্ডের পাহাড়গুলি দ্রুত অনুর্বর হয়ে পড়েছে কারণ? স্থানান্তর কৃষির জন্য। অ্যান্সার হবে বি অপশন, স্থানান্তর কৃষি। নেক্সট প্রশ্ন, পরাগধানী থেকে পরাগরেণুর একই ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরকে বলা হয় কি? অটোগ্যামি। নেক্সট প্রশ্ন, ডিএনএর পরিমিডিন বেসগুলি হলো
आंसर डी ऑप्शन थायमिन ও সাইটোসিন। পরের প্রশ্ন, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি প্রাকৃতিক অক্সিন? আইএএ অ্যান্সার হবে বি অপশন, আইএ হচ্ছে একটি প্রাকৃতিক অক্সিন। কোষ বিভাজনের সময় ডিএনএ সংশ্লেষিত হয় ইন্টারফেস দশায়, অ্যান্সার হবে এ অপশন। পরের প্রশ্ন, মেন্ডেলের এক সংকর জনন পরীক্ষায় বিশুদ্ধ দীর্ঘ উদ্ভিদের সঙ্গে খর্ব উদ্ভিদের সংকরণের ফলে উদ্ভূত এফন জনুর সকল উদ্ভিদ দীর্ঘ হয়, কারণ এটা প্রকটতার কারণে, অ্যান্সার হবে বি অপশন প্রকটতা। পরের প্রশ্ন, মস্তিষ্ক ম্যালেরিয়া ঘটায়, অ্যান্সার হবে সি অপশন প্লাজমোডিয়াম ফ্যালসিফেরাম। পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার সেভেন, প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা হলেন কে? চার্লস ডারউইন, অ্যান্সার হবে বি অপশন চার্লস ডারউইন প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা। ডিএনএর একটি প্যাঁচের মাপ কেমন? 13.4 A, অ্যান্সার হবে এ অপশন। নেক্সট প্রশ্ন, মেন্ডেলীয় দ্বিসংকর জননের বহিরঙ্গের অনুপাত হলো কেমন? 9:3:3:1, অ্যান্সার হবে এ অপশন। পরের প্রশ্ন, তৈন্যপায়ী প্রাণীর করোটি স্নায়ু সংখ্যা কয়টি? 12 জোড়া, অ্যান্সার হবে সি অপশন। তৈন্যপায়ী প্রাণীর করোটির স্নায়ু সংখ্যা হচ্ছে 12 জোড়া। পরের প্রশ্ন, 2014 সালের প্রথম প্রশ্ন, মাইটোসিসের কোন দশায় ক্রোমোজোমগুলি ভি জে এল অথবা আই আকৃতির হয়? অ্যান্সার হবে সি অপশন অ্যানাফেজ দশায়। পরের প্রশ্ন, পাচিত খাদ্যের শোষণ হয় কোথায়? পাকস্থলীতে, ক্ষুদ্রান্তের, বৃহদান্তে, কোলনে। পাচিত খাদ্যের শোষণ হয় ক্ষুদ্রান্তে, অ্যান্সার হবে বি অপশন। নেক্সট হচ্ছে, রাইজোম একটি পরিবর্তিত কাণ্ড, কারণ এর পর্ব আছে, এখানে ডি অপশন হবে অ্যান্সার, পর্ব আছে, অন্তঃপর্ব আছে, পাতাগুলি বাদামি আসেন নয়, অ্যান্সার হবে ডি অপশন। নেক্সট প্রশ্ন, প্রাণীদের দীর্ঘতম কোষ কোনটি? স্নায়ু কোষ, অ্যান্সার হবে এ অপশন, প্রাণীদের দীর্ঘতম কোষ হচ্ছে স্নায়ু কোষ। কোশ্চেন নাম্বার 5, গাজরের মূলের চিহ্নিতকরণ বৈশিষ্ট্য কি? এটি শঙ্কর আকৃতি, সংখ্যা আকৃতি এবং ক্ষুদ্র মূল, অ্যান্সার হবে এ অপশন। পরের প্রশ্ন, নিম্নলিখিত কোন রোগটি প্রোটিনের অভাবে হয়? কোয়াসিওকোর, অ্যান্সার হবে সি অপশন, কোয়াসিওকোর প্রোটিনের অভাবে হয়। ছত্রাক সংক্রমণে কোন রোগটি ছড়ায়? ছত্রাক সংক্রমণে টার্মাটাইটিস রোগটি ছড়ায়। পরের প্রশ্ন, লবঙ্গ আহরণ করা হয় যে অংশ থেকে? সেটি হলো ফুলের মুকুল থেকে, অ্যান্সার হবে ডি অপশন ফুলের মুকুল। নিচে উল্লিখিত কোনটি প্রকৃত ফল নয়? আপেল, অ্যান্সার হবে সি অপশন আপেল। পরের প্রশ্ন, এইডসের কারণ হচ্ছে ভাইরাস, অ্যান্সার হবে বি অপশন। নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যটি এক বীজপত্রী উদ্ভিদের? টাইমরাস পুষ্প, অ্যান্সার হবে সি অপশন টাইমরাস পুষ্প। ২০১৩ সালের প্রশ্ন, চিংড়ির ক্যারাফেসের যে অংশটি গিল আবরণী কাজ করে তাকে কি বলা হয়? ব্র্যাঙ্কিওস্টেগাইট, অ্যান্সার হবে সি অপশন ব্র্যাঙ্কিওস্টেগাইট। পরের প্রশ্ন, যেটির অনুপস্থিতিতে পাখি বাদুড়ের থেকে পৃথক গোষ্ঠীর প্রাণী তা হলো মধ্য ছদা, অ্যান্সার হবে ডি অপশন। পরের প্রশ্ন, পর্যাপ্ত পরিমাণ অ্যামাইলেজের উৎপত্তি স্থল হলো কোথায়? অগ্নাশয়, অ্যান্সার হবে ডি অপশন অগ্নাশয়। নেক্সট, হিমোগ্লোবিনে কোন ধাতব আয়নটি আছে? এফি প্লাস প্লাস আয়নটি আছে। নেক্সট হচ্ছে, ব্যক্তিবীজী উদ্ভিদে ত্রিনিষেক ঘটার ফলে প্রস্তুত হয় কি? শস্য, অ্যান্সার হবে বি অপশন। ব্যক্তিবীজী উদ্ভিদে ত্রিনিষেক ঘটার ফলে প্রস্তুত হয় শস্য। এন্ডেমিক উদ্ভিদ তারাই যার জন্মায় কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে, কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে যে উদ্ভিদ জন্মায় তাদের এন্ডেমিক উদ্ভিদ বলে। কোশ্চেন নাম্বার 7, তৈন্যপায়ী প্রাণীর সার্ভাইভিক্যাল কোষরেখার সংখ্যা কয়টি? 60টি, তৈন্যপায়ী প্রাণীর সার্ভাইভিক্যাল কোষরেখার সংখ্যা 60টি। পদবিহীন উভচর প্রাণী যে বর্গের অন্তর্গত তা হলো জিমনোফাউনা,
आंसर ऑफ सी ऑप्शन। नेक्स्ट प्रश्न क्वेश्चन नंबर वन, प्रोटीन शनाक्तकरण परीक्षा हलो एखे ब्यूरेट परीक्षा, आंसर है बी ऑप्शन। प्रोटीन शनाक्तकरण परीक्षा होच्छे ब्यूरेट परीक्षा। पर प्रश्न डीएनए जायरेस उत्सेचकटी संश्लिष्ट थाके जे काजेर संगे ता हलो डीएनए रेप्लिकेशन। निउमाटोफोरेर उपस्थिति देखा जाए कोथाय, मैनग्रोव उद्भिदे निउमाटोफोरेर उपस्थिति देखा जाए, आंसर है ए ऑप्शन। पर प्रश्न প্রাকৃতিক নির্বাচন তথ্যটির প্রবক্তা হলেন কে, সিআর ডারউইন, অ্যান্সার হবে ডি অপশন। সিআর ডারউইন প্রাকৃতিক নির্বাচন তত্ত্বের প্রবক্তা। পরে প্রশ্ন জাইলেম কলাটি প্রধানত সংশ্লিষ্ট থাকে উদ্ভিদের জল ও খনিজ খাদ্য পরিবহনের সঙ্গে, অ্যান্সার হবে বি অপশন। পরে প্রশ্ন মূল কাণ্ড পাতায় বিনষ্ট নয় এমন উদ্ভিদ হল শৈবাল, অ্যান্সার হবে ডি অপশন, অ্যান্সার শৈবালের। পরে প্রশ্ন পূর্ণতাপ্রাপ্ত ফাইলেরিয়া কিট মানুষের যে অংশে অবস্থান করে সেটি হলো লসিকা নালী, অ্যান্সার হবে বি অপশন। পরে প্রশ্ন এডিএইচ এর অভাবে যে রোগটি সৃষ্টি হয় তা হলো ডায়াবেটিস ইনসিপিটাস ইনসিপিটাস। কোশ্চেন নম্বর নাইন, নিম্নোক্তগুলির মধ্যে কোনটি ভাইরাসজনিত রোগ, এনকেফেলাইটিস। নেক্সট প্রশ্ন মানুষের স্বাভাবিক রক্ত হচ্ছে ক্ষারীয়, অ্যান্সার বি অপশন, মানুষের স্বাভাবিক রক্ত হচ্ছে ক্ষারীয়। পরে প্রশ্ন যে প্রাণী গোষ্ঠী সমুদ্রের জলে পাওয়া যায় না সেটা হচ্ছে পক্ষী, অ্যান্সার হবে ডি অপশন। চারটি অপশনের মধ্যে অ্যান্সার হবে ডি পক্ষী। পরে প্রশ্ন নিচে কোনটি একটি এন্ডেমিক উদ্ভিদ, কুয়েরকাস ইনকানা, কুয়েরকাস ইনকানা হচ্ছে একটি এন্ডেমিক উদ্ভিদ। নিম্নলিখিত উদ্ভিদগুলির মধ্যে কোনটি মূলবিহীন, আইকর্নিয়া, অ্যান্সার হবে এখানে বি অপশন, আইকর্নিয়া মূলবিহীন। পরে প্রশ্ন ওয়াটসন এবং ক্রিক কি আবিষ্কারের জন্য বিখ্যাত, ডিএনএর গঠন আবিষ্কারের জন্য তারা স্মরণীয় হয়েছিলেন ওয়াটসন ও ক্রিক, এখানে কিছু অস্পষ্টর জন্য দুঃখিত। পরে প্রশ্নগুলো দেখো, স্নায়ুকোষ সৃষ্টি হয় এমব্রায়োনিক কোন তত্ত্ব থেকে, এক্টোস্টার্ম, অ্যান্সার হবে এখানে এ অপশন, স্নায়ুকোষ সৃষ্টি হয় এক্টোস্টার্ম স্তর থেকে। পরে প্রশ্ন প্রকৃতিতে কতগুলি অ্যামিনো অ্যাসিড থাকে, এখানে 20টি। নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি ম্যাচিং ফল নয়, এখানে ডি অপশন হবে অ্যান্সার, তিমি টিকটিকি ব্যাং। যাই হোক, পরে প্রশ্ন খালি চোখে দেখা যায় এরকম কোষের সাইজ হলো 100 মাইক্রন, অ্যান্সার হবে সি অপশন। খালি চোখে দেখা যায় এরকম কোষের সাইজ হচ্ছে 100 মাইক্রন। পাকস্থলীর গ্যাস্ট্রিক গ্রন্থি থেকে উৎপন্ন উৎসেচকটি হলো পেপসিন। নেক্সট, নিচে কোনটি থলভাগের প্রাপ্ত শৈবাল, অ্যান্সার হবে বি অপশন, টন্টা পহিলিয়া। নেক্সট প্রশ্ন সর্বেক্ষা কম শালক সংশ্লেষ হয় সবুজ আলুই, অ্যান্সার হবে সি অপশন, সর্বেক্ষা কম শালক সংশ্লেষ হয় সবুজ আলুতে। পরে প্রশ্ন যে উদ্ভিদের কাণ্ডের অন্তর্গঠন দেখা যায় সেটি হলো সি ফোর উদ্ভিদ, অ্যান্সার হবে বি অপশন। পরে প্রশ্ন আবহাওয়ামণ্ডলে অবস্থিত কোনো দূষিত পদার্থের জন্য শালক সংশ্লেষের হিল বিক্রিয়া বন্ধ হয়ে যায়, আল্ট্রাভায়োলেট রশ্মির জন্য, অ্যান্সার হবে সি অপশন, আল্ট্রাভায়োলেট রশ্মি। পরে প্রশ্ন উদ্ভিদের কোষের মূল উপাদান যে কার্বোহাইড্রেটটি তা হলো সেলুলোজ, অ্যান্সার হবে এ অপশন, উদ্ভিদ কোষের মূল উপাদান যে কার্বোহাইড্রেটটি তা হলো সেলুলোজ। পরে প্রশ্ন 2010 সালের প্রথম প্রশ্ন হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি ছিল এক্স লিঙ্কড প্রচ্ছন্ন জিন, অ্যান্সার হবে এ অপশন। পরে প্রশ্ন উচ্চ স্তন্যপায়ী জরায়ু ও যোনিনালীর সংযোগস্থলের শুরু অংশটি যে নামে পরিচিত সেটা হলো সার্ভিক্স, অ্যান্সার হবে ডি অপশন। পরে প্রশ্ন নিচের কোনটি বিষাক্ত রাসায়নিক মৌলটি জাপানে মিনামাটা রোগের কারণ হয়েছিল, পারদ, জাপানের মিনামাটা রোগের অন্যতম কারণ ছিল রাসায়নিক পদার্থটি পারদ। পরে প্রশ্ন একটি বায়োফাইট বা মসের দেহজ অংশটি যে গঠনকে উপস্থাপিত করে তা হলো রেণুধর এবং লিঙ্গধর উদ্ভিদ, অ্যান্সার হবে সি অপশন। পরে প্রশ্ন উৎসেচক একটি জীব রাসায়নিক বিক্রিয়াকে যেভাবে ত্বরান্বিত করে তা হলো বিক্রিয়ার অ্যাক্টিভেশন এনার্জিকে হ্রাস করে, বিক্রিয়ার অ্যাক্টিভেশন এনার্জিকে হ্রাস করে। পরে প্রশ্ন হৃৎপেশি হয় না কারণ, হৃৎপেশি ক্লান্ত হয় না বা ফ্যাটিক হয় না কারণ বিপুল পরিমাণে মাইটোকন্ড্রিয়ার উপস্থিতি থাকার জন্য, অ্যান্সার হবে বি অপশন। শালক সংশ্লেষের আলোক দশা সম্পন্ন হয়
ক্লোরোপ্লাস্টের কানাতে অ্যান্সার হবে বি অপশন। নেক্সট হচ্ছে হ্যাভারসিয়ান তন্ত্র চার অংশবিশেষ, সেটা হলো অস্থি, অ্যান্সার হবে বি অপশন। পরের প্রশ্ন, পলিটিন ক্রোমোজোম যে কোষে পাওয়া যায় সেটা হচ্ছে পতঙ্গ লার্ভার লালাগ্রন্থি কোষ, অ্যান্সার হবে এ অপশন। নেক্সট প্রশ্ন, পাতায় ঢোকানো পত্ররন্ধ্রের উপস্থিতির যে চরিত্রটির বৈশিষ্ট্য দেখা যায় তা হলো জিরোফাইট, অ্যান্সার হবে বি অপশন। আয়নার প্রলব্ধিতে কোন কার্বোহাইড্রেট বাণিজ্যিকভাবে ব্যবহৃত হয়, সেলুলোজ, অ্যান্সার হবে সি অপশন, সেলুলোজ। যে ধাতুর আয়ন সালোক সংশ্লেষে ইলেকট্রন পরিবহন করে সেটি হলো লোহা, অ্যান্সার হবে ডি অপশন। পরের প্রশ্ন, ডিএনএ পর্যায়ক্রমের প্রক্রিয়া আবিষ্কার করেন কে, ওয়াটসন এবং ক্রিক, অ্যান্সার বি। পরের প্রশ্ন, ক্লাডোগ্রাম যে প্রকল্পটি ব্যাখ্যা করে সেটা হচ্ছে বিবর্তন সম্পর্ক, অ্যান্সার হবে ই অপশন। নেক্সট হচ্ছে, শোষণে যে গুরুত্বপূর্ণ ভূমিকা সাইটোসোল পালন করে তা হলো পাইরোভিক অ্যাসিডের অক্সিডেটিভ ডিকার্বোক্সিলেশনে, অ্যান্সার হবে বি অপশন। নেক্সট প্রশ্ন, এইডস বা এইচআইভি ভাইরাস অ্যাকোয়ারের আরএনএ ভাইরাস, অ্যান্সার হবে বি অপশন। পরের প্রশ্ন, 2009 সালের আসা প্রশ্ন। প্রথম প্রশ্ন, ওজনের পরিমাণ মানবদেহের শতকরা কতটা জল থাকে, ওজনের পরিমাণের শতকরা 66% জল থাকে, অ্যান্সার হবে এ অপশন। আয়োডিনে দেওয়া হয় যে রোগে আক্রান্ত রোগীকে তা হলো কলগণ্ড। পরের প্রশ্ন, ভিটামিন সি হলো এক প্রকারের অ্যাসকারবিক অ্যাসিড। নারকেলের যে অংশটি আমরা খাই তা হলো শস্য, অ্যান্সার হবে বি অপশন। সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে কুইনাইন পাওয়া যায়, ছাল, অ্যান্সার হবে ডি অপশন। পরের প্রশ্ন, ম্যালেরিয়ার পরজীবীর জীবাণুর রোগীর রক্তে যথাযথ পাওয়া যায় কম্পন সহযোগে তাপ বৃদ্ধির সময়। কোশ্চেন নম্বর 7, নিম্নলিখিত কোন ভিটামিনে অ্যাসিল সিওএ ডিহাইড্রোজিনেস পোস্টটি গ্রুপ যুক্ত হয়, রাইবোফ্লেভিন, অ্যান্সার হবে ডি অপশন। চিংড়ির রেচনাঙ্গ কোনটি, সবুজ গ্রন্থি। নিম্নলিখিত কোন প্রাণীতে রুমিনান পাকস্থলী দেখা যায়, গরুর, অ্যান্সার হবে এ অপশন। এনথেরা আসমা থেকে সংগৃহীত রেশম কি, মুগা। সো থ্যাংক ইউ ওয়াচিং দিস ভিডিও। এখানে আমরা জীববিদ্যা থেকে বিগত 11 বছরের যাবতীয় ফিবাসিয়া সব পেপারগুলো আলোচনা করেছি, আর এই প্রশ্নগুলো WBCS, রেলওয়ে, NTPC ও অন্যান্য গ্র্যাজুয়েট লেভেল এক্সামের জন্য খুবই ইম্পর্টেন্ট, কারণ প্রিভিয়াস ইয়ার থেকে সমস্ত প্রশ্নই কিন্তু PSCতে এবং SSC লেভেলের বারবার রিপিট হয়। সুতরাং ভিডিওটা সমস্ত কম্পিটিটিভ এক্সামের জন্যই ইম্পর্টেন্ট। সো থ্যাংক ইউ।